এসো এসো বাচ্চারা, এই গাড়িতে এসে বসো। আমরা বসবো না। আরে এসব দেখার আগে মারা কেন গেলাম না? এসব বড়লোকরা যেমন হয় ওদের বাচ্চারাও তেমন হয়। প্রথমে এসব বড়লোকরা লোভ দেখায়, এরপর আশ্বাস দেখিয়ে পরে ছেড়ে দিয়ে চলে যায়। আমাকে মাফ করে দেওয়া আমার বাচ্চা, আমি তোকে ভালো কোনো খেলনা কিনে দিতে পারিনি, কিন্তু তোর বাবার কাছে এমন ট্যালেন্ট আছে যে যে কোনো কাঠ দিয়ে এই সুন্দর খেলনা বানাতে পারে। আজ তোর বাবা এমন খেলনা বানাবে যেটা দেখে ওই বড় লোকদের হুশি উড়ে যাবে। বন্ধুরা, আমি শুনেছি পরিশ্রমী লোকদের সবাই সাপোর্ট করে, পরিশ্রম তো আমিও করি। প্লিজ এই ভিডিওতে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, শুধু একটা বাটুতে চাপ দেবে, তাই না? আরে বাহ, উপরালা আপনার নজর আমাদের উপরে। আমি আবার বাচ্চার জন্য খেলা বানিয়ে ফেললাম অবশেষে।